এই যে হয়ে গেল আমার টার্ন টেবিল। এখন কারেন্টে লাগাই দিলে এটা অটোমেটিক ঘুরতে থাকবে। এই যে নিচে ফ্যান আছে, আর এই যে এরকম সুন্দর করে ঘুরবে। এখন কারেন্টে যদি লাগাই দেই, এই যে ভারী জিনিস রেখে দিলেও সুন্দর হবে ঘরে। আর এটার স্পিড অনেক বেশি, আর হাত দিয়ে করতে হবে না, এই মেশিনের মতো করে কিভাবে বানাই ফেলেছি দেখুন। আপনারা বাসায় ট্রাই করবেন, অবশ্যই ভালো হবে। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।